আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমি চলে গেছিলাম হচ্ছে মিরপুর মিরপুর এফ এফ ওয়ান, সরি মিরপুর এম ওয়ান এম ফর ম্যাঙ্গো, M1 ফুড কোর্টের ওয়াফলো একটা ওয়াফেল স্পটে, যেটার নাম ওয়াফলো। সো ও যে এন্ট্রির 3 নাম্বার ইটাই ওদের দোকানটা, আর 2টা এন্ট্রি আছে অবশ্য পাশাপাশি। সো ওই পাশের দোকানটাও এদের, যেখানে বসে খাইতে পারবো। এই যে এদের মেনুটা দেখেন, এটা হচ্ছে মিনি প্যানকেক। তো এখান থেকে দিছি হচ্ছে ওরিও মিটস ক্যাডবেরি আর ব্রাউনি লাভার। আর এখানে ড্রিঙ্কসও আছে, ড্রিঙ্কস দেই নেই। এখানে দিয়েছি ব্লুবেরি চিজ, আর এখান থেকে দিয়েছি রিপ ডাইট, যেটার নাম আমি মজা করে রেস্টি পিস বলতেছিলাম। সো এনিওয়ে, এদের অনেক নাম শুনছি আমি, তাই ভাবলাম যে না, রিভিউ করি, কারণ যেহেতু আমার কাজে রিভিউ করার, সো রিভিউ করি। সো আমি যে মিনি প্যানকেকগুলো আমার খুব কিউট লাগছে, তাই আমি শেয়ার করতেছি। আচ্ছা, আমি আবার বলি, এটা কিন্তু কোনো পেইড রিভিউ না। আমি রেস্টুরেন্ট আলাদের বলি যে যদি ফ্রি না, কমপ্লিমেন্টারি করলে দেন কোনো আইটেম, বা ডিসকাউন্ট দিলে দেন। কারণ ফ্রি হইলে মানে টাকা নিয়ে রিভিউ, আই মিন টাকা ফ্রি এমনি ইনভাইট করো, আমাদের কোনো অসুবিধা নেই, আমি অনেস্ট রিভিউ দিব, ইফ দ্যাটস ফাইন উইথ ইউ। বাট আমি টাকা নিয়ে রিভিউ করলে নিজের বিবেকে লাগে, আর টাকা এখন আমাদের কেউ দিব না, আমি অত ফেমাসও হয়নি। ওকে, এনিওয়ে, সো আই এম গোনা স্টার্ট উইথ এই যে ব্লুবেরি চিজ। আচ্ছা, একটা কথা বললে নেই, এর মিরপুর এই M1 ফুড কোর্টের সামনে একটা মাঠ আছে বড়, ওইখানে ওই দিন ওয়াজ মাহফিল নাকি এটা হচ্ছিল, তাই অনেক আওয়াজ ছিল, তাই আমি ভয়েস ওভার করতেছি। নাহলে আমি আমি প্রেফার করি কথা বলা, ভয়েস ওভার একটু প্যারা লাগে আমার। আর আমি এখন অত ফেমাসও হয়নি, অত যে দামি ভালো মাইক কিনতে পারি, মাইক্রোফোন। সো এটা কি ব্লুবেরির, এটা আমি বলবো যে এক একজনের প্রেফারেন্স এক এক রকম। যেরকম আমি হার্ডটা মানে ক্রাঞ্চিটা আমি প্রেফার করি না, আমি প্রেফার করি এই যে দেখেন এরকম মোটামুটি, অত নরমও না, অত সফট মানে ক্রাঞ্চিও না। আমি প্রেফার করি ইন বিটুইন। এটা যার যার টেস্ট বাড অনুযায়ী, মানে যার যার প্রেফারেন্স আলাদা। এটা এত মজা লাগছে, ওয়াফেলটা জাস্ট ফ্রেশ, আর উপরে ক্রিমটা ঠান্ডা, আর উপরে জ্যাম দেওয়া, ঠান্ডা আর গরম বলে জমছে। এই যে এটার লুকটা দেখেন, এটা হচ্ছে ওই যে ব্রাউনি লাভারটা। আরেকটা কথা বলতেই হবে, এদের যে ইটা আছে না, ওই যে ছোট প্যানকেকগুলো কিন্তু আমি বলি ওয়াফেল সাপোজ টু বি সুইট, এটা ডেজার্ট, বাট এরা স্মার্ট, এরা দে ডুইং প্রিটি গুড। লাইক ওরা বুঝেই প্যানকেকটা অতিরিক্ত মিষ্টি দেয় নাই, এমন লাইট মিষ্টি যে একটা ডায়াবেটিসের পেশেন্টও খাইতে পারবে, মানে খালি প্যানকেকটা। তার কারণ কেন, কারণ এর উপর সিরাপ, তারপর ব্রাউনি দেয়, তাইলে কি অত আহামরি মানে হয় না, মানে আমরা অ্যাকচুয়ালি এনজয় করতে পারি। আর যদি প্যানকেক ও একদম অতিরিক্ত মিষ্টি হয়, উপরে সিরাপ হয়, ব্রাউনি হয়, তাহলে কি আমরা খাবো ঠিকই, বাট আমরা মানে ওই যে বয়ানা তৃপ্তিটা ভরবো না, আমরা এনজয় করতে পারবো না। ব্রাউনিটা মোটামুটি সফটই ছিল, আমার ভাল লাগছে। আর প্যানকেকগুলোও অনেক মজা ছিল, আমি তো অনেকগুলাই খাইছি। এই যে দেখেন, জাস্ট দেখেন, এই যে ব্রাউনির সাইজগুলো কিউট, মানে কোনো ছোট লোকই নাই, কিচ্ছু নাই। আর দামের অনুযায়ী ঠিকই আছে, আমার ঠিক লাগছে। আমি এখানে, এটা কিন্তু কোনো পেইড রিভিউ না, আমি আবার বলি, বা আগে বলছি হয়তো, যাই না। হ্যাঁ, তো আই গট লাইক 10 or 15% ডিসকাউন্ট পাইছিলাম।
সো এটা হচ্ছে ওই যে ওরিও বইটা। ভাই লুকটা দেখেন, এটা আমার এত ভাল লাগছে। দাঁড়ান জাস্ট, মানে ওই যে ওরিও ওরিও নাকি ডেরি ক্রাঞ্চটা ছিল হালকা, আর ওই যে গোজ ওয়েল, কারণ প্যানকেকটা যদি বেশি মিষ্টি হইতো না, তাহলে হয়তো আমার এই যে আরেকটা আইটেম আসা পড়ছে। প্যানকেকটা বেশি মিষ্টি হইলে হয়তো আমার মানে একটা খাওয়ার পরে জীবন্ত লাগা যাইতো। দো আমি এত আইটেম নিছি জাস্ট রিভিউ করব বলে, নাইলে আমি হয়তো 2টা আইটেম নিতাম। সো জাস্ট দেখেন, জাস্ট লুক এট ইট। এই যে ও মাই গড, আমি জাস্ট অ্যামেজিং, আমার এত মজা লাগছে। আপনারা ভেরি সুন আমার ফুড অর্গাজমের এক্সপ্রেশন দেখবেন ভেরি সুন, 1-2 বাইট দেওয়ার পর হয়তো, মানে এই যে এক্সপ্রেশন, ইউ ক্যান সি ইট, জাস্ট ও মাই গড, দ্য ফুড অর্গাজম এক্সপ্রেশন। জাস্ট এই যে এটা হচ্ছে রিপ ডায়েট, এটা তো এটাও আলহামদুলিল্লাহ আমার খুব মজা লাগছে। শেপটা, হ্যাঁ শেপটা দেখেন। এখন ওয়াফেলের দোকান মনে করেন ভরে গেছে আমাদের দেশে। আমি এটাকে পজিটিভলি নেই, কেন? কারণ বিদেশে যেরকম আমি কম্পিটিশন এইসব চিন্তা করি না। আমি যাতে ওই যে গো টু ফুড বলে না, টেক অ্যাওয়ে, ওসব ওরকম আমাদের জন্য যেরকম দেশে এখন এইসব কর্ন ডগ এইসব জনপ্রিয় হইতেছে, মানে রেস্টুরেন্টে বৈশা খাওয়ার জন্য না, এই টেক অ্যাওয়ে নিয়ে নিলাম, খায়া ফেললাম। সো খাওয়ার অনেক ভালো ছিল। সো আমি এখন রেটিং দিব আমার টেস্ট বাড অনুযায়ী। আমি ফার্স্ট দিব হচ্ছে ব্লুবেরি চিজটাকে, আমার বেস্ট লাগছে। কেন? কারণ ফ্রেশ ওয়াফেল উইথ ঠান্ডা ঠান্ডা ক্রিম আর জ্যাম আমার বেস্ট। সেকেন্ড আমি দিব হচ্ছে আপনার ওই ওরিও ওইটা। থার্ড দিব হচ্ছে ওই যে রেস্ট ইন পিসটা। আর ফোর্থ দিব ওরিও, ওই যে ব্রাউনি। সো সত্যি, টু বি ভেরি অনেস্ট, আমার সব খাওয়াই ভালো লাগছে। আমি এদের ফেসবুক পেজ আর লোকেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।